এ একদম কামড়ায় না, এ আমাকে একদম কামড়াবে না। কামড়া, কামড়াবি না? এরা একদম ব্রিডিং এর জন্য তৈরি, একদম। এদের বক্স রেখে দিয়েছি, একদম ব্রিডিং এর জন্য তৈরি। আচ্ছা, এখানে সব জেপি বদ্যি এইগুলো। এই এরা চলে এলো আমার সাথে সাথে, একদম ওই দিক থেকে একদম এইদিকে চলে এলো। এগুলো হচ্ছে জেপি বদ্যি, এগুলো হেলিকপ্টার বদ্যি যেগুলো বলে। ওই ডিম পেড়েছে, হাঁড়িতে ফিমেলটা বসে আছে, এইটারও ফিমেল হাঁড়িতে বসে আছে। আচ্ছা, এখানে কনুরের সব বাচ্চা বেরিয়েছে। হুম, এখানেও সব বাচ্চা রেডি হচ্ছে জেপির। হুম, আচ্ছা, অন্ধকার বলে একটুখানি প্রবলেম হচ্ছে। আচ্ছা বাবা, তোরা যা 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 যা। এগুলো সব ককটেলের সেট আপ। এটা উপরে ঘরে, আবার নিচের ঘরে সব আছে, অনেক আছে। আচ্ছা, এটা হচ্ছে প্যারট লেড বলে এটাকে। যত সার্কাস হয়, সার্কাসের মধ্যে এদেরকে বেশি খেলা দেখানো হয়। এরা সব থেকে টেম হয়, সব থেকে টেম। এটা হচ্ছে সবুজ রঙের, এটা হচ্ছে পাউডার ব্লু। এরকম পাউডার ব্লু, আর একটা হচ্ছে ব্লু প্যারট লেড। আচ্ছা, এটা হচ্ছে জাভার কলোনি। হুম, জাভা আগে অনেক ছিল, মানে 100 পেয়ারের উপরে। তো এখন জাভাটাকে ছেড়ে দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে ক্রিমসন বেলি। এরকম, এটা হচ্ছে ক্রিমসন বেলি। আমি একটুখানি খাঁচাটা খুলে তোমাকে দেখাই, তোমাদেরকে। ওহো বাবা, অত এরকম করে না। এই এবারে কালার আসছে, ঠিক আছে। আচ্ছা, এগুলো সব হচ্ছে ব্লু কন্নুর আছে, পাইনাপেল আছে, সিঙ্গেল ফ্যাক্টর। হ্যাঁ, ব্লু কন্নুর হচ্ছে এইগুলো, এই যে একদম ধারে বসে আছে ব্লু কন্নুর, ব্লু ইউলো সাইড। মধ্যিখানে বসে আছে পাইনাপেল কন্নুর। আচ্ছা, ওপরে এগুলো হাটেরও তোমরা এসেছিলে তো দেখিয়েছিলে, এই লাভ বাটগুলো ছিল। এখন অন্ধকার হয়ে গেছে আজকে। হুম, আচ্ছা, এখানে এইসব ককটেল, এসব বাচ্চা বেরিয়েছে দেখো। হুম, ককটেল ককটেল। এই দেখো, আমি ককটেলের সাথে এক পেয়ার করি না, বুদ্ধি করি। ঠিক আছে, বুদ্ধি করলে কোনো অসুবিধা নেই, একই খাঁচায় হয়ে যাবে, অথচ সব কিছু। হুম, এক পেয়ার ওই ককটেলের সাথে এক পেয়ার বুদ্ধি রেখে দেবো। এরা একদম বিশাল বন্ধু হয়ে গেছে, এত ভালো বন্ধু যে কি বলবো। আমাকে দেখে ভয় পাচ্ছিস কেন রে বাবা? আরে বাবা, এটা হচ্ছে, এটা হচ্ছে ঘুঘু। ঘুঘু বলতে ডায়মন্ড ডাব। এরকম ডায়মন্ড ডাব ডিম পেড়ে বসে আছে এরা। ওরে বাবা রে, এটা হচ্ছে বিদেশি ডায়মন্ড ডাব, ওটা আমাদের দেশীয় নয়। হ্যাঁ, এটা আমার শখ, মানে ডায়মন্ড ডাবটা সবাই নাকি বলে যে ঘুঘু নাকি বাঙালির পোষা উচিত নয়, হ্যান ত্যান নানা রকম। ও ডায়মন্ড ডাব এগুলো তো বাইরের, করেছি। ওই যে মানে ডাকছে, এটা হচ্ছে ডায়মন্ড ডাব।